লাগছে? সমান সামান্য মানে আগের থেকে কম লাগছে। দুদিকটা প্রায় সমানই। এটা? খুব লাগছে, একটু লাগছে। আগের থেকে একটু বেটার আছে তো? আমার আগের থেকে অনেক। যেটা একটা ফুল ইরিটেশন ছিল না, সেটা হ্যাঁ। অনেকটা কেটে গেছে। এখন মানে বাস ব্যথা ব্যথা হয়ে গেছে। একটা হালকা ব্যথা হয়ে আছে। হ্যাঁ। ঠিক আছে, ওটাও কেটে যাবে আজকে, আশা করছি আজকের মতো। এখনো তো 4 দিন বাকি আছে। আর একটুখানি বেরিয়ে রিল্যাক্স, পুরো রিল্যাক্স। নিঃশ্বাসটা নিয়ে নিঃশ্বাসটা ছেড়ে পুরো বডিটাকে রিল্যাক্স রাখো, ঠিক আছে? হ্যাঁ, ডিপ ব্রিথ, ব্রিথ আউট, পুরো রিল্যাক্স। ডিপ ব্রিথ, ব্রিথ আউট, পুরো বডি রিল্যাক্স, পুরো রিল্যাক্স। জাস্ট রিল্যাক্স, নিঃশ্বাস, রিল্যাক্স, পুরো রিল্যাক্স, পুরো রিল্যাক্স, পুরো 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 ব্লক। আরেকবার নিঃশ্বাস, রিল্যাক্স, পুরো। ঠিক আছে। রিল্যাক্স। এখানটা ব্যথা আছে? হ্যাঁ, ওপর হয়ে যাবে। হাত পেছন। নিঃশ্বাস, রিল্যাক্স, পুরো। হবে? বস। লক। রিল্যাক্স, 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 হালকা। কাকু তো প্রেশার লাগছে।